হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি মহিন্দ্রা 275 DI সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই আজকের ভিডিও পুরো দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা সঠিক ইনফরমেশন মিস করে যাবে, পরে সমস্যা হবে। চলো বন্ধুরা, ভিডিও শুরু করি। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুবই ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুবই ভালো কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 50% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 45% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির সাথে টলি আছে, টলিটিও খুব ভালো আছে বন্ধুরা, হাইড্রোলিক টলি আছে, টলির টায়ারগুলিও খুব ভালো আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির সাথে আরো পেয়ে যাবেন ক্যাজুয়াল পেয়ে যাবেন এবং কাল্টিভেটর পেয়ে যাবেন। খুবই ভালো ট্র্যাক্টর আছে, কমপ্লিট সেট ট্র্যাক্টর আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2018 মডেলের ট্র্যাক্টর। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার আপ টু ডেট করে দেওয়া হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 5,40,000 টাকা যদি ক্যাশে নাও বন্ধুরা। তবে বন্ধুরা, কথা বলবেন, কথা বললে কম বেশি হবে, ফিক্স দাম নয় বন্ধুরা, নেগোসিয়েশন আছে, কথা বলবেন। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি লোনে নাও সেক্ষেত্রে 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট লাগবে এবং বাকি টাকাটা লোন হয়ে যাবে। তবে বন্ধুরা, মনে রাখবেন লোনের ব্যাপারটা আপনার সিভিলের উপরে নির্ভর করবে, তাই এটা খুবই ভালোভাবে মনে রাখবেন। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, কমপ্লিট সেট ট্র্যাক্টর আছে। কেনা বেচা বন্ধুরা পরের ব্যাপার, কথা বলে দেখবেন, একবার কথা বলে দেখবেন বন্ধুরা, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।